Good morning, people of the internet. How are you doing today? I hope you're doing amazing, and welcome back to another video on my channel. If you're not bored yet, then welcome to yet another of my daily vlogs. And actually, it's going to be another day in the life. So I do not know what is going to happen, but you have to watch it. And yeah, let's start the day. So as you can see, I'm getting ready. আর আজকে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে, সো আই হ্যাভ টু বি রেডি অন টাইম। সো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস গেট স্টার্টেড। অ্যান্ড দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং গরমকালের জন্য ইজ সানস্ক্রিন, অ্যান্ড দিস ইজ হোয়াট আই এম ইউজিং। ইট ইজ লোটাসের সানসেফ, অ্যান্ড এটা খুব ভালো, মানে অ্যাজ ইউ ক্যান সি এটা একটু লাইক এটার মধ্যে একটু কালার আছে, সো ইট ওয়ার্কস অ্যাজ আ লাইক সানস্ক্রিন তো বটেই, বাট এটার সাথে একটা খুব সুন্দর ইভেন সিসি ক্রিম টাইপেরও এফেক্ট চলে আসে স্কিনের উপরে। তো আই এম ইউজিং আ জেনারেস অ্যামাউন্ট অন মাই ফেস সো দ্যাট আই এম প্রোটেক্টেড। যদিও আজকে খুব একটা রোদ নেই, বাট আই ডোন্ট নো ওয়েদার আজকাল খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে। এখনই রোদ নেই, আবার একটুক্ষণ পরে একদম মানে বিশাল একটা রোদ উঠে যাবে। সো ইটস বেটার টু বি প্রিপেয়ার্ড। তো ইয়া, আই এম গেটিং রেডি অ্যান্ড আইল সি ইউ ইন সাম টাইম। সো আই এম রেডি টু লিভ নাও। রেডি হয়ে গেছি, অ্যান্ড এই সুন্দর ইয়াররিংটা পরেছি, মেলা থেকে কিনেছিলাম কয়েকদিন আগেই। অ্যান্ড ইয়া, লেটস গেট স্টার্ট উইথ দ্য ডে। অ্যান্ড না, চলো দেখাচ্ছি কী কী হচ্ছে। লেটস গো। One hour later. ওকে, সো আই এম ব্যাক হোম। আর এখন বাজছে বিকেল 4টে, অ্যান্ড সাডেনলি আমার খুব কেক বানানোর ইচ্ছে করছে। দের ইজ ওয়ান রিজন বিহাইন্ড ইট। কয়েকটা কলা ছিল বাড়িতে, সেগুলো হচ্ছে বেশি পেকে গেছে, তো কলাগুলো নষ্ট হয়ে যাবে। সো হোয়াট টু ডু উইথ ইট, তাই আগেও একদিন বানিয়েছিলাম, ভালো হয়েছিল, তাই আজকে আবার বানাচ্ছি বানানা কেক। অ্যান্ড দিস টাইম আই এম গোয়িং টু শো ইউ যে কেমন হচ্ছে অ্যান্ড এভরিথিং। সো লেটস গো মেক আ কেক। তো যা বললাম আর কি, কলাগুলো একটু বেশি পেকে গেছিলো, অ্যান্ড দেখতেই পারছো একটু কালো কালো হয়ে গেছে। অ্যান্ড আজকে আমি এটাই ইউজ করব। তো দুটো কলা নিয়ে আমি একটা বাটির মধ্যে ম্যাশ করে নেব সবার আগে, অ্যান্ড দিস উইল বি দ্য বিগিনিং অফ দ্য কেক। মানে এইটাই মানে মেন ফ্লেভারটা দেবে কেকটাকে। এর আগেও একদিন বানিয়েছিলাম, সেদিনও সবার খুব পছন্দ হয়েছিল। সো আই এম মেকিং ইট অ্যাগেন। আই এম নট অ্যান এক্সপার্ট, আমি জাস্ট ইউটিউব দেখেছি অ্যান্ড এদিক ওদিক ভিডিও দেখে আমি যতটুকু শিখেছি আর কি। আই এম লাইক কমপ্লিটলি আ নিউবি, সো প্লিজ বিয়ার উইথ মি। তো কলাটা ম্যাশ করা হয়ে গেছে, অ্যান্ড নাও আই উইল অ্যাড 1 কাপ অফ আটা। আমি ময়দা দিয়ে বানাচ্ছি না, আটা দিয়ে বানাচ্ছি। ময়দা দিয়ে বানালে অনেকের পেটের সমস্যা হয় বাড়িতে, তাই আই এম মেকিং ইট উইথ আটা। অ্যান্ড আটাটা নিয়ে নিয়েছি। তারপর আই উইল অ্যাড সাম পাউডার্ড সুগার ইন ইট।
মানে নর্মাল চিনিটাকেই মিক্সিতে একটু পিষে নিলে একদম পাউডার সুগার হয়ে যায় খুব সুন্দর। সো 1/2 কাপ অফ পাউডার সুগার, তারপরে আমি নিচ্ছি বেকিং পাউডার উইচ ইজ 1/2 টিস্পুন। এগুলোকেও একটা মানে এরকম টাইপের চা ছাঁকার ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ভালো হয়। আর তারপরে আমি দেব বেকিং সোডা, দিস উইল বি লাইক 1/4 টিস্পুন, একদম অল্প করেই দিতে হবে। নেক্সট অন দ্য লিস্ট ইজ কোকো পাউডার। এটা অপশনাল, ইউ ক্যান ইউজ ইট, মানে আমার ভালো লাগে ফ্লেভারটা তাই আমি দিই, তোমরা নাও দিতে পারো, এমনি মিষ্টি মিষ্টি হবে, চিনি দেওয়া আছে তো মিষ্টি মিষ্টি হবে। সো কোকো পাউডার তোমাদের ইচ্ছে মতন বেশি দাও কম দাও হোয়াট এভার, তো আমি নিজের ইচ্ছে মতন দিচ্ছি, এটার কোনো মেজারমেন্ট নেই, কোনো মাথা ব্যথা নেই আমার। অ্যান্ড এবার ভালো করে সবগুলোকেই ছাঁকনিতে ছেঁকে নেব। সো সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস আর রেডি নাও। এরপর আমরা একটুখানি ওয়েট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। 1/2 টিস্পুন আমি অ্যাড করছি ভিনিগার। এটা আমি দেখেছি ইউটিউবে একজন দিয়েছিল, তাই আমি দিয়ে দেখছি কেমন হয় আর কি। তো ভিনিগার দিলে বলে নাকি বেকিং সোডার সাথে রিয়্যাক্ট করে অ্যান্ড দ্য কেক বিকামস ভেরি সফট, তাই আমি ভিনিগারটাও অ্যাড করলাম। আর তারপরে অ্যাড করলাম দুধ। অ্যান্ড এবার সবগুলোকে একসাথে মিক্স করব। দুধটা লাস্টে দিলাম যাতে মিক্স করতে সুবিধা হয়। তো একটু স্ট্রাগল হয় প্রথমে মিক্স করতে, বিকজ দ্য বানানা ইজ আ লিটল বিট হার্ডার, আর ওটা মিক্স হতে একটু টাইম লাগায়। সো একটু পেশেন্স দিয়ে মিক্স করলে মানে মিক্স হয়ে যাবে। তো একটু মিক্স হয়ে যাওয়ার পর আমি অ্যাড করছি একটুখানি মেল্টেড বাটার। অ্যান্ড মেল্টেড বাটারের জায়গায় তোমরা তেলও ইউজ করতে পারো, উইচ এভার ইউ লাইক, দুটো একই রকম কাজ করবে। বাটার দিলে একটু বেশি টেস্টি লাগে খেতে, তাই আমি বাটারটাই দিচ্ছি, অল্প করে দিচ্ছি। অ্যান্ড এরপরে যদি লাগে তাহলে আর একটু অ্যাড করব। অ্যাজ আই মেনশন, আমি খুব একটা বেকিং জানি না, জাস্ট ট্রায়াল অ্যান্ড এরর মেথড দিয়ে আমি বেক করছি আজকাল। সো দিস ইজ হোয়াট ইট ইজ। সো ওভেনটা আমি প্রিহিট করতে রেখে দিয়েছি এখন 60°C। এটা যতক্ষণ না 180 ডিগ্রি হচ্ছে ততক্ষণ না উই হ্যাভ টু ওয়েট। অ্যান্ড কেকের ব্যাটারটা আমি এরকম টিনের মধ্যে দিয়ে দিয়েছি। লুক অ্যাট ইট, ইটস লুকিং সো প্রিটি। হার্ট শেপের টিনটা আমি মিশো থেকে কিনেছিলাম, অ্যান্ড ইটস লুকিং নাইস রাইট নাও। আর এটাকে ভাবছি একটুখানি ডেকোরেট করে দেবো। তো টুটি ফ্রুটি ছিল বাড়িতে, সেটা একটু দিয়ে দিলাম উপর থেকে। অ্যান্ড নাও দ্য প্রিহিট প্রসেস ইজ ডান, 180° হয়ে গেছে। অ্যান্ড এবার আমি 45 মিনিটসের জন্য এটাকে বেক করার জন্য রেখে দিলাম। অ্যান্ড দ্য বেকিং হ্যাজ বিগান। সো 45 মিনিটস হয়ে গেছে, এবার কেকটাকে বের করার টাইম। তো লেটস গ্র্যাব আওয়ার মিটনস অ্যান্ড ব্রিং আউট দ্য কেক। অ্যান্ড দিস ইজ দ্য ফাইনাল প্রোডাক্ট। এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিতে হবে যাতে টিন থেকে বেরিয়ে যায়। টিনের মধ্যে থাকলেই এটা কিন্তু সগি হয়ে যাবে। তো টাচ করে দেখে নিচ্ছি, বেশ সফট সফট লাগছে। অ্যান্ড লেটস ব্রিং ইট আউট। আমি তার আগে একটু চেকও করে নিলাম চাকু ঢুকিয়ে যে হয়েছে কিনা কুক, অ্যান্ড দ্য চাকু ইজ ক্লিন, দ্যাট মিনস দ্য বেকিং ইজ গুড। আর এবার এটাকে পুরোটা একসাথেই আমি হাত দিয়ে উল্টে দিলাম যাতে কেকটা বেরিয়ে যায়। অ্যান্ড এবার কেকের থেকে আমি মানে কেকের যে বেসে আমি পেপারটা রেখেছিলাম সেটা সরিয়ে দিচ্ছি। অ্যান্ড দিস ইজ হোয়াট ইট লুকস ফ্রম বিহাইন্ড। তো কেকের মানে পেপারগুলো যখন সরিয়ে দিলাম তারপরে আমি কালারটা দেখে তো বেশ ভালোই লাগছিলো। অ্যান্ড আফটার ইন্সপেকশন আই ফেল্ট লাইক হ্যাঁ ভালোই হয়েছে। অ্যান্ড দিস ইজ দ্য কেক। উপরে টুটু ফ্রুটিটা দিয়ে ভালোই করেছিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড তোমাদেরকে কেক টিনটা দেখিয়ে দিই, লুক অ্যাট ইট, একদম স্মুথলি বেরিয়ে গেছে কেকটা, কোনো অসুবিধা হয়নি। So that was the vlog, everyone. I hope you enjoyed watching it. Do subscribe to my channel, share the recipe if you liked it, and yeah, I will see you guys very soon in the next video. Till then, take care.
বাই বাই।